দর্শক প্রথমেই আপনাদেরকে প্র্যাকটিক্যালি একটু দেখাবো। আমি আমার ফোনটা চার্জে লাগাইলাম। জুবাইর ভাই আপনার ফোন চার্জে লাগানো হয়েছে। ওকে, এবার একটু আমি ফোনটা চার্জ থেকে খুলি। জুবাইর ভাই আপনার ফোন চার্জ থেকে খোলা হয়েছে। দেখতেই পাচ্ছেন দর্শক, আজব একটি সেটিংস করেছি আমার ফোনে। ফোনটি যদি চার্জে লাগাই সেক্ষেত্রেও কিন্তু বলে, চার্জ থেকে খুললেও কিন্তু আমার নাম ধরেই বলে। এখানে শুধু আমার নাম বলছে এমনটি নয়, এখানে কিন্তু আপনার নামও বলবে। শুধু তাই নয়, এই কাজটির মাধ্যমে কিন্তু আপনি আরও কিছু ফ্যাসিলিটিস পাবেন। যেমন আপনার যদি ফোনে চার্জ না থাকে সেক্ষেত্রেও কিন্তু বলবে যে জুবাইর ভাই আপনার ফোনে চার্জ কম আছে বা চার্জ নেই, আপনি ফোনটি চার্জে লাগান। আর যখন চার্জ ফুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা বারবার যে দেখি চার্জ হয়েছে কিনা, এখন থেকে কিন্তু আর সেটা দেখতে হবে না। মোবাইলে কিন্তু আপনাকে ডেকে বলবে যে জুবাইর ভাই আপনার ফোনে চার্জ ফুল হয়েছে, এবার ফোনটি খুলতে পারেন। তো এই আজব কাজটি আমি কিভাবে করলাম এবং কিভাবে কাজ করবেন বিস্তারিত সব কিছুই আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে অনুরোধ থাকবে, যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিবেন। ওকে দর্শক, আমি মূল ভিডিওতে চলে আসলাম। আমাদের কাজটি করার জন্য প্রথমেই ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, খুবই অল্প এমবির। চলে যাবেন ফোন থেকে প্লে স্টোরে এসে যার সার্চ বারে এখানে লিখবেন ব্যাটারি সাউন্ড অ্যালার্ট। আমি আবারও বলছি ব্যাটারি সাউন্ড অ্যালার্ট, এটা লিখে যার সার্চ করবেন, তাহলে দেখতে পারবেন এই অ্যাপসটার সামনে চলে আসবে। অ্যাপসটার আইকনটা ভালোভাবে দেখে রাখেন। এই যে দেখতে পাচ্ছেন এই আইকনটা দেখে এই অ্যাপসটা জাস্ট এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, যার কারণে আমি ইনস্টল দিচ্ছি না, আমি এখান থেকে সরাসরি ওপেন করে দিলাম। অ্যাপসটি ওপেন হওয়ার পর দর্শক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু দেখেন, এই যে কর্নারে লেখা আছে আপনার, এই যে হাতের আঙ্গুলের মতো দেখাচ্ছে একটা আইকন, যে ব্যাটারি সাউন্ড, এই কর্নারে দেওয়া আছে, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করার পর দর্শক অ্যাপসটা কিন্তু আপনার পারমিশন চাবে। আমার তো আগে ইনস্টল করা ছিল সেজন্য পারমিশন চাচ্ছে না, আপনি জাস্ট পারমিশন চাইলে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। ওকে দর্শক, পারমিশন অ্যালাউ করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসতে পারে। এখান থেকে আপনি জাস্ট আবার ওপেন করে দিবেন। পারমিশন দেওয়ার পরেই কিন্তু দর্শক অ্যাপসটি এরকম ওপেন হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন এখানে 4টা অপশন আছে, কানেক্ট, ডিসকানেক্ট, তারপরে হচ্ছে ব্যাটারি, ফুল ব্যাটারি, আর একটা হচ্ছে লো ব্যাটারি। অর্থাৎ এই 4টা অপশনে আপনি এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। কানেক্ট মানে হচ্ছে যখন আপনি ফোনটা চার্জে লাগাবেন তখন কি বলবে সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে ডিসকানেক্ট, যখন আপনি ফোনটা চার্জ থেকে খুলবেন তখন কি বলে ডাকবে সেটা কিন্তু ডিসকানেক্ট হবে। ফুল ব্যাটারি বুঝতেই পারছেন, ব্যাটারি যখন ফুল হবে তখন বলবে। যখন লো ব্যাটারি তখন কিন্তু ব্যাটারি লো কত আছে সেটা তুলনামূলক যেটা দেওয়া থাকবে তার নিচে আসলে কিন্তু অটোমেটিক নাম ধরে বলবে যে ব্যাটারিটা চার্জ কম আছে, চার্জে লাগান ফোনটা। তো এভাবে আসলে এটা কাজ করে। তো এখন এটা কাজটা কিভাবে করবেন প্রথমেই আমি একটু দেখাচ্ছি। দেখেন এই যে কানেক্ট হলে যেটা বলবে সেটা আমি কিভাবে সেট করব। দেখেন এই যে নিচে একটা ছোট্ট আইকনের মতো আছে, দেখতে পাচ্ছেন, এইখানে টাচ করবেন। এরপর নিচে দেখেন লেখা পাবেন এই যে টেক্সট টু স্পেস, এখানে টাচ করে দিবেন। এরপর এখানে লিখতে পারবেন, এখানে আপনি যেটা লিখে দেবেন সেটাই কিন্তু বলবে। ধরুন আমি প্রত্যেকটাই লিখে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে দর্শক, আমি কয়টা লিখে নিলাম, এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা সেম একইভাবে করবেন। আমি একটা বাকি রাখলাম যাতে আপনাদের দেখাতে পারে। দেখেন যেটা লিখবেন আপনি সেটাই কিন্তু ও বলবে। এই জন্য আপনাকে দেখেন এই যে প্রত্যেকটা নিচে কিন্তু এটা ছোট্ট আইকন আছে, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে এখানে আপনি দেখেন এই যে দেওয়া আছে টেক্সট টু স্পেস দেবেন, তারপরে এখানে লেখার জায়গা চলে আসবে, এখানে আপনি লিখবেন। আমি আগেই লিখে রাখছি, সেটা কপি করা আছে, আমি জাস্ট পেস্ট করে দিলাম। এই যে লিখে দিলাম জুবাইর ভাই আপনার ফোনের চার্জ ফুল হয়েছে, এবার চার্জ থেকে খুলুন। এখন এটা সেভ করার জন্য আলাদা কোনো সেভ করতে হবে না, জাস্ট ব্যাগে চলে আসবেন, দুইটা ব্যাগে চাপ দিলাম, অটোমেটিক কিন্তু লেখাটা সেভ হয়ে গেল। এরকম প্রত্যেকটা কানেক্ট, ডিসকানেক্ট এবং ফুল ব্যাটারি, লো ব্যাটারি, আপনার যেখানে যেটা লিখতে চাচ্ছেন যে নাম ধরে ডাকবে সেটাই জাস্ট লিখে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনার এখানে কাজ শেষ। তবে শেষ করার আগে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই যে দেখতে পাচ্ছেন কর্নারে পাওয়ার বাটনের মধ্যে এটা দেখাচ্ছে, তো এইটা সবসময় সবুজ থাকবে, এইটা আপনি খেয়াল রাখবেন। যদি আপনার কোনো ক্ষেত্রে এটা এরকম থাকে তাইলে কিন্তু সেক্ষেত্রে দেখেন এটা আপনার অ্যাপসটা রানিং থাকবে না, তখন কিন্তু কাজ করবে না। আপনার সবসময় এটা থাকবে সবুজ, যদি এটা বন্ধ থাকে সেক্ষেত্রে আপনি সবুজ করে দেবেন টাচ করে, তাহলে কিন্তু আপনার কাজ ওকে। এবার আমরা একটু ফোনটা প্র্যাকটিক্যালি দেখি যে হয়েছে কিনা। আমার এখান থেকে কাজ সম্পূর্ণ শেষ, আমার একটু ফোনটা চার্জে লাগাই। জুবাইর ভাই আপনার ফোন চার্জে লাগানো হয়েছে। ওকে, এবার একটু চার্জ থেকে ফোনটা খুলে ফেলি। জুবাইর ভাই আপনার ফোন চার্জ থেকে খোলা হয়েছে। ঠিক একইভাবে যখন আপনার চার্জ ফুল হয়ে যাবে তখন কিন্তু আমি যেটা লিখে দিচ্ছি সেটাই কিন্তু বলবে। যখন আবার চার্জ আপনার 20%-এর নিচে কমে আসবে তখন কিন্তু ও আবার বলবে যে জুবাইর ভাই ফোনের চার্জ কম আছে, আপনি দ্রুত ফোন চার্জে লাগান। মানে আমি যেটা লিখে দেবো সেটাই কিন্তু বলবে। তো এই ছিল দর্শক আজকের ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটির মাধ্যমে বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন, একটুকু ভালো লাগে, একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।